সিমবুড়ি আমার কাছে স্বাদ লাগে। তো আজকে হলো নিরামিষ খাবার, ফুলকপি ভাজা কি দিয়ে, ধনেপাতা দিয়ে, সিমবুড়ি নিরামিষ দিয়ে। তাহলে সিমবুড়ি স্বাদ হলেই দিয়া, রসুন দিলে পরে বেশি স্বাদ লাগে। কালি জিরে সিম জমে গেছে ওদের ডি এত কিছু তো নিরামিষ এমনি করে দেবে সবজি তো খাওয়া হবে না। তোমার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাড়ি বলতে শ্বশুর বাড়ি যাবো। এই বছর মনে হয় কফি ভাজি খাই না, তাই না? আমার সাথে তাকাও। আমি কিন্তু ভিডিও করছি, যদি একটু সাউন্ড হয় তাহলে কিন্তু আমার খবর আছে। বিপদে করছে, টিভি বন্ধ, মোবাইল বন্ধ। ঠিক আছে গেমের নাম কয় শুনি নেই যেমন তুমি তাহলে দেখবা কি কি জানি কয় জিতো 5 না কি কি জানি কয়। আচ্ছা দেও মুক্তি কেমনে গেল? সালে গেলে কইলে যেতে পারি না। আরে মেকআপ করে আরে যেমন একটু মটকি করে আছে লাল করে বাড়াতে কয় খালি বুঝছি চোখে দিয়ে আমি কইছি বুঝাইছি চোখে দিলে কিছু হবে না, আমি গাড়ি করে দেখো চোখের উপরে কাপড় ভালো লাগে দেখা যায় না দেখে কিছু হওয়ার জন্য না খারাপ করে উঠাতে পারে। সত্যি কথা বলতে হিজারা মেকআপ করে হিজারা মেকআপটা রেখে নষ্ট করে দিয়েছে। ওরা যে মেকআপ করে বাবা রে সাউন্ড আসছে তো বাবা, এই সাউন্ড কমাও, সাউন্ড জিরো। এটা কি গেম খেলতে আছে? হ্যাঁ এটা গেম আছে। এই বিজাম মুশকিল নেই ও ভাই বাদ আমি ডাউনলোড করছি এমনি আমার ক্লাস করতে বলতেছে তাই মনে দিছো ক্লাস করব না খুল দি আমি আমার শিখাই না এই তো ডিস্টার্ব করছে এই সিম্বুটি মিষ্টি না সিম্বুটি মোটামুটি বেগুনি রাখতে হবে মজা সবজি মজা সবজির সাথে সিমটা ভালো লাগে। আর মুলা বাদ সবজি খাই না, মুলা ভালো লাগে না। মুলাও সময় তো ভালো লাগে, মুলা অনেকের পছন্দ না। ভালো লাগে মুলা খাতো, আমরা শুধু বেশি পছন্দ না।
জান করে এবার সব দেবে সব সব দাও আমরা সব ওটা দিয়ে কাজ করার কম চাই জান সব দাও না তাকলে তাই তাকে দাও আমরা তো হ্যাঁ আমি খেলছি নিয়ে নেব ডাক্তার করি এটা কি যে লাভ দিয়ে জাম্পিং যেটা করে বাবা না ওইটা নিমরান না গো ডাক্তার ডাক্তার যে মোবাইলে খেলছি মোবাইলে কষ্ট আছে কেমন সিম দিলেও গাড়া হারাই নেই যে কি হবে হারাস নেই তো দেখতে পারবি না আল্লাহ আল্লাহ পুজো করে তুমি লালো না সিম এটা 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 লাভ লাভ এবার মধ্যে উঠে তারপর আবার জাম দেওয়ার থাকা কষ্ট আছে হালকা করে দেবো হালকা চাপ দেয়া এমন দুমড়া চাপ দেবো দুমড়া আমি এখন হারি না চেষ্টা করছি কিন্তু সম্ভব অনেক কোথাও উঠে তৈরি হয়েছে উঠে নিয়ে থাকা হয় যে এটা কেমনি করবে এটা কথা এই ভিডিও বানান যাইব নিরামিষটা লবণ কম আছে ঝাল বেশি হ্যাঁ ঝাল লাগতেছে জিলাপি খাইতেছে Vamos decorar lá. Dura não, Atula não. দূরে থাকে না Niramishka ঝাল ছিল এটা কেটে দিল এটা মাঝখানে রেখে দাও না আস্তে হেন্দা মানে আর কৃষ্ণ গেম খেলতে তো দেখে মনে করতেছি ভিডিও যে খেলি নেই খাওয়া শেষ আমরা অনেক গাড়ি গাড়ি যাবো তখন ভালোভাবে পৌঁছাতে পারি তার জন্য আশীর্বাদ করি ঠিক আছে সবাই থাকেন সুস্থ থাকেন সাবধানে থাকেন শ্বশুরবাড়ি যাওয়ার দেখা হইব কথা হইব